এখন আমরা সিঁড়ি দিয়ে হিমছড়ি পাহাড়ের উপরে যাব। আমরা চেষ্টা করেছিলাম প্রথমে পাহাড় বেয়ে ওঠার জন্য, কিন্তু পাহাড়ের রাস্তা বন্ধ ছিল। বর্তমানে সিঁড়ি দিয়ে উঠতে হবে, তাই আমরা পিছনে ঘুরে এসে আবার সিঁড়ি বেয়ে উঠছে। সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া। আজকে আমাদের মতো অনেকেই আসলো পাহাড়ে ওঠার জন্য, তাই মানুষটা একটু ভিড়। সিঁড়িগুলোর প্রথম ধাপ উঠতে না উঠতে আমি অনেক ক্লান্ত। কি এক অবস্থা আমার, ঘেমে চুরে অবস্থা জানার টায়ার। এখনো পুরো সবগুলো সিঁড়ি বাকি আছে। আমরা প্রথম ধাপে উঠে গেলাম, এবার আমরা দ্বিতীয় ধাপে উঠব। পাহাড়ে ওঠা এত কষ্টের আমি আগে জানতাম না, কারণ আমি আগে কখনো পাহাড়ে উঠিনি, তাই আমার জন্য অনেক কষ্টকর। ক্যামেরাটা আমার হাতে নিয়ে একটু চারদিকে ঘুরিয়ে দেখি, কি সুন্দর যে লাগছে। জায়গাটা অনেক সুন্দর। হিমছড়ি ঘুরতে এসে যদি পাহাড়ে না ওঠেন তাহলে মজাই নেই। আশা করি সবাই এসে আগে পাহাড়ে উঠবেন, কারণ পাহাড়ে ঘোরার মজাটাই অন্যরকম। যদিও একটু কষ্টকর, তবুও অনেক আনন্দ লাগবে। আর অল্প কিছু সিঁড়ি বাকি আছে পাহাড়ের উচ্চতা যাওয়ার জন্য। অবশেষে আমরা পাহাড়ের উঁচুতে পৌঁছে গেলাম। ওয়াও, কি নাইস! পাহাড়ের উপর থেকে দেখা যাবে সমুদ্র সৈকত এবং উঁচু উঁচু সহ চারিদিকের পাহাড়। জায়গাটা অনেক সুন্দর। যদি আপনারা ঘুরতে না আসেন তাহলে মজাই বুঝবেন না। এবার আমরা পাহাড়ের শেষ মাথায় যাব। শেষ মাথায় গিয়ে সমুদ্র সৈকতের ফিলটা নিব। চারিদিকে সবুজ গাছে ভরা, তার থেকে একটু সামনে তাকালেই দেখা যায় সমুদ্র সৈকত। কি সুন্দর দৃশ্য, চোখ বেরোনোর মতো না। পাহাড়ের উপর থেকে চারিদিকে একটু ঘুরিয়ে দেখি। জায়গাটা কতটা সুন্দর না দেখলে বুঝবেন না, সবে একটু দেখো। কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদেরও লাগবে। এবার আমরা নিচে চলে যাব। ঠিক আছে, আজকের ব্লগটি এই পর্যন্তই। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।